জগতের জননী মাগো আশিকের মাতা পাতালেতে থাকি আমি পায়ল কুমারী বড্ড দামি এসেছি আমি জয় বিশ্বহরি পাতালেতে থাকি আমি পাতাল কুমারী বড্ড দামি এসেছি আমি জয় বিশ্বহরি আমি মনসা জগতের জননী মাগো আশিকের মাতা একদিন গিয়েছিলাম বহু আশা করে তোর কাছে একটি পুষ্পরাশায় তাই তো তুই আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করে তাড়িয়ে দিয়েছো শেষ হয় তোর মনের আশা আমি কিছুতে আমি পূর্ণ হতে দেবো না চাঁদ ওই তো চাঁদ তার ছেলেকে নিয়ে চলেছে উজানিনগরে বিবাহ দিতে এই মনসা রূপ দূরে রেখে এক বিদ্যা বিরামণ রূপ ধারণ করে যাবো আমি তার কাছে আমি ভিক্ষে করতে দেখি সে চাঁদ কত দূরে গেছে বরাবর যাত্রীবৃন্দগণ সবাইকে সুসজ্জিত করেছি শুধুমাত্র প্রহিত মশাই এলেই ধাপিত হব আমরা সে উজানি পথে সদাগর মশাই আমি আইয়া পড়ছি আপনি কে ঠাকুর আপনি ঠাকুর হ ঠাকুর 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 হ্যাঁ ঠাকুর আমি অনেক আগে আসছি আপনার তেলের উপর সেলাম আরে তেল তেলের উপরে নয় তিনতলা তিন তেলের উপর সেলাম সেলাম নয় সেলাম ও আমাকে পূর্ববঙ্গের ভাষা ওরম কই তাই হ্যাঁ, হ্যাঁ, কিন্তু প্রহিত মশাই হ্যাঁ, কন আমাদের লগ্ন ধরে কিন্তু উজানিনগর পৌঁছাতে হবে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লগ্ন বইব না কেন লগ্ন আমার পকেটে পকেটে বের কি হ পকেটে পকেটে তো পকেটে পকেটে আবার লগ্নে ঢুকলো কি করে আর কইয়েন না পঞ্জিকাতে লগ্ন লিখা ছিল বড় মোবাইলে ক্যামেরা করেছি সির পেশা কইরা মোবাইল খান পকেট রাখছি তাই নাকি? হ্যাঁ। আপনি বড় রসিক আমি বলছিলাম কি এখন? আর বিলম্ব করে আমাদের মোটর ঠিক হবে না এই মুহূর্তে আমরা ধাবিত হব উজানি পথে হ্যাঁ। ধাবিত হওয়ার পূর্বে উচ্চ স্বরে সবাই বলো জয় শিব শম্ভ জয় মাতা ভবানী জয় ভবানী বাদ্যকারগণ শুরু করে বিয়ের বাসনা মায়েরা উঠে যাও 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 ভিক্ষা দেহি ভিক্ষা দেহি এ তুমি ভিক্ষাঙ্গ দেহি বলে শুভযাত্রা পথে আমার দাঁড়িয়েছে কে আমি এক যোগিনী বাবা গো যোগিনী প্রধানমশাই হ্যাঁ, শুভযাত্রা পথে যোগিনীর সঙ্গে সাক্ষাৎ হওয়া শুভ না অশুভ একে অশুভ লক্ষণ আমিও তাই শুনেছিলাম পিতার মুখে কিন্তু যোগিনী বলো বাবা এই শুভযাত্রা পথে তুমি আমার কাছে কেন এসেছো বাবা গো আমি এসেছি বহু আশা নিয়ে তোমার কাছে আমায় কিছু ভিক্ষে দাও বাবা গো ভিক্ষে তুমি আমার কাছ থেকে ভিক্ষে নেবে হে বাবা গো কিন্তু যোগিনী বলো বাবা তুমি যদি ভিক্ষে নেওয়ার তোমার এত মনে বাসনা থাকে আমি এখনো আমার চম্পকনগরের মধ্যে রয়েছি তুমি আমার প্রাসাদে চলে যাও আমার প্রাসাদে রয়েছে আমার মহারানী সনকা আমার মহারানী সনকা তোমায় উচিত ভিক্ষা দেবে বাবা গো আমি একই মৃত্যু অত দূরে পথ যে আমি যেতে পারবো না আর তোমার স্ত্রী যে আমায় ভিক্ষে দেবে ভিক্ষে দেওয়ার মতো যে উপযুক্ত হতে পারেনি বাবা আমার মহারানী সনকা সে তোমার উপযুক্ত ভিক্ষের নয় কিন্তু
কিন্তু পথে মাসে তোমাকে তো ভিক্ষা দেওয়ার মতো আমার কাছে কোনো কিছু দ্রব্য নেই। আছে বাবা গো, আছে, আমি অনেক দেখতে পাচ্ছি। আজ 101টি রয়েছে বরযাত্রী, তার মাঝে দেখো রয়েছে বরণডালা। ওই বরণডালা থেকে একটি পুষ্প দিলে আমি খুশি হব বাবা গো। ভিখারিরা ক্ষুধা তাড়নায় অন্ন ভিক্ষা করে সত্য, এ কোন ভিখারি যে পুষ্প ভিক্ষে পেলে তার ক্ষুধা নিবারণ হবে? সত্যি বলেছে। আমার মন বলছে ভিখারির ছলনায় ওই বেটি চাংমুড়ি কানি তো নয়। ঠিক, আপনার ধারণায় ঠিক। হ্যাঁ, আমি পুরোহিত। তুমি আমার কাছ থেকে পুষ্প ভিক্ষে নিতে এসেছো। হে বাবা গো, একটা কথা জেনে রাখো, পুষ্প ভিক্ষে আমি হরগৌরী ছাড়া কাউকে দেই না। তুমি তো সার, আর কোনো দেবদেবী আমার হাতে পুষ্প ভিক্ষে পাবে না। আমার পথ থেকে তুমি সরে দাঁড়াও, আমাকে যেতে দাও উজানি পথে। শোনো বাবা গো, আমায় যতক্ষণ পর্যন্ত আমায় ভিক্ষে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমার যে আমি পথ ছাড়তে পারবো না বাবা। তুমি আমার পথ ছাড়বে না? না, তুমি আমার পথ যদি না ছাড়ো, পথের কাঁটাকে কিভাবে উপড়ে ফেলতে হয় সেই কৌশল চাঁদের জানা আছে। চেদাক, এ মুহূর্তে তুই যদি আমার পথ না পড়ে ছেড়ে দিস, মাতার হামতার দশটি প্রহারে তোর মস্তক ভেঙে গুড়িয়ে ওরে মহামূর্খ চাঁদ, আজ এসেছি আমি বহু আশা নিয়ে তোর কাছে একটি পুষ্প চাই, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করেছো। জানতাম এখানে আমার পথের কাটা হয়ে একমাত্র তুই দাঁড়াতে পারিস। তুই এসেছিস আমার কাছে পুষ্প ভিক্ষে নিতে। হে চাঁদ, তোর আশার মুখে আমার শুধুমাত্র ঘৃণার ফুৎকার। এই মহামূর্খ চাঁদ, এখনো তোমার সময় রয়েছে। তোমার ছেলেকে নিয়ে চলেছে উজানিনগরে বিবাহ দিতে। একবার শুধু যদি মা বলে ডেকে আমার জন্য পুষ্প দাও, তাহলে তোমার বেবিচারিণী নারী নাই কখনো কান্ডারি, যার স্বামী সন্তান যাকে পরিত্যাগ করে গেছে আমি তাকে বলবো মা বলে? ধরিব তোর চুলের মুঠি, তোর মুখে মারব লাথি। না! সে চাঁদে আমায় বারবার আমায় অপমান করে গেছে। অপমান, অপমান, অপমান! সামান্য মানব হয়ে তুমি দেবীর সঙ্গে তাকে সামান্য মানব বলছে? আমি আমি একজন তেজস্ব পুরুষ, আমি পাতকী, আমি মহাপাতকী। আর তোর যদি অত সম্মানে থাকতো, বারবার দেবী হয়ে মানবের পা ধরে তুই আমার কাছ থেকে পুষ্প ভিক্ষে চাইতিস না। তাহলে সরকার আমার মুখে মারি। আরে ভিকারো কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে। কি ওরে ও আরে ভিকারো কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে। কি ওরে ওরে হা চাঁদরে চাঁদরে আগে করো বল সারো পূজা দিও রে ওরে হায়। মানে শেষ করো। আপনার হাতে কি? লাঠি। আপনার হাতে কি? লাঠি। ভালো করে দেখো। এটা লাঠি। লাঠি
মনে করছিলাম লাঠি নয় ষাটি। লাঠি নয় ষাটি, লাঠি নয় সাপ, ষাটি নয়। একটা জিনিস লক্ষ্য রাখবে, সাপ যদি হয় কিনা হাতটা মুচ্ছে কেন, না, ঠান্ডা তো। ঠান্ডা হবে। আমি এর কুয়াশার জন্য ঠান্ডা করছি মনে হয়। তাই আপনি বুঝতে পারেনি, তাই তো? আরে তুই আমার কাছে ভিক্ষে নিতে এসেছিস? হ্যাঁ বলি তাই। ওরে ভিক্ষে যদি নিবি রে কানি, সম্মুখে দাঁড়ানো দেখি রে কি ওরে ওরে হায়। ওরে ভিক্ষে যদি নিবি রে কানি, সম্মুখে দাঁড়ানো দেখি রে কি ওরে ওরে হায়। কানি রে তোর ভিক্ষায় আছো পদ তলে কি ওরে ওরে হায়। তোর ভিক্ষা শুধুমাত্র আমার পদ তলে। তাই নাকি চাঁদ? তাহলে সঞ্চাদ আমার মুখের বাণী। আরে যে করে আমায় হেলা একে একে করে সারা রে কি ওরে ওরে হায়। আমিও ছিল। আরে যে করে আমায় হেলা একে একে করে সারা রে কি ওরে ওরে হায়। বলি চাঁদ রে আগে করো মন সারো পূজা কি ওরে ওরে হায়। আগে করব তোর বোঝা। ওরে বাড়ি বহেম তালের বাড়ি পাঠাইব জমা পুরি রে কি ওরে ওরে হায়। সহ্য করে রাখো সহ্য কর হাম করে মহান সহ্য কর। ওরে বহেম তালের বাড়ি পাঠাইব জমা পুরি রে কি ওরে ওরে হায়। কালী রে তোর পূজা আছে হাম তালে কি ওরে ওরে হায়। শুনে শুনে রাখো সেই তোর পূজা শুধুমাত্র আমার হাম তালে। চাংখাস ব্যাংখাস কচুর বনে বসা চাঁদের হাতে পুষ্প তোরে তুই আসা। তাহলে সঞ্চাদ আমার মুখের বাণী। আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কানা কাটি রে কি ওরে ওরে হায়। আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কানা কাটি রে কি ওরে ওরে হায়। চাঁদ রে আগে করো মন সারো পূজা কি ওরে ওরে হায়। শুনলে তো চাঁদ, আজ আমার মুখের বাড়ি। তুই আমাকে ভয় দেখাচ্ছে মশাই, হ্যাঁ, আমাকে ভয় দেখাচ্ছে রাক্ষসে। এমন মন্ত্র তুই হয়তো ভুলে গেছিস প্রতিজ্ঞা করেছি আমি, সে হস্তে পুজেছি দেবশিলা পারি, সে হস্তে না পুষ্প তোর মতো রাক্ষসী নারী। মনে পড়ে সেই দিনের কথা? কোন দিনের কথা? ছিল তোর এক এক করে 14 মধুকাটিকা, ভরাডুবি করেছিল আমি ওরে সেই ভয়ঙ্কর দিনের কথাগুলো আজ মনে পড়ে। তোর চোখ কান্তে আমার এক এক করে 14 লিঙ্গার মধু করে ডুবেছিস কালী গঙ্গার জলে।
স্কন্ধে নিয়েছিলাম ভিক্ষের ছলে, করেছিলাম নগরের উপর হাত পেতে ভিক্ষে, তাই বলে কি আমি তোর পদতলে মাথা রয়েছি? চাঁদ মরিয়া মরিয়া যাই বলো সাদল, কোনো দেবে না দেবে তোর মতো রাক্ষসীর পদে চল। তাই নাকি চাঁদ? আরো মনে পড়ে সেই দিনের কথা? মন্দিরের কথা ছিল তোর লবণে কৃপাগণ, ছিল তোর ছয় পুত্র, আমার এই বিষাক্ত নাগেদা তোর ছেলেকে পাঠিয়ে দেবে। পরে আজও সেই ছয়টি পুত্রের কথা আজও মনে মনে পড়ে তোর চক্রান্তে, তোর চক্রান্তে আমার আগ এক করে ছয়টি সন্তানকে নিজ পাণ্ডুরাগকে করেছিস বিনাশ। পুত্রের সঙ্গে ডোকরে ডোকরে কেঁদেছিলাম, তাই বলে কি তোর চরণে পুষ্পাঞ্জলি দিয়েছে? কোনোদিনও নয়, কোনোদিনও নয়। সারাটি জনম তোকে টানতে টানতে আমার পায়ের নিচে তোকে স্থান দেবো, হতে দেবো না কোনোদিনও তোকে বিশ্ব পূজিতা। তাই নাকি চাঁদ? দ্বন্দ্ব বন্ধ করে চাঁদ মানব সরেসর ওরো কোটি নাক দাঁড়ো ছিঁড়ে কাটে সামান্য মানবে দেবী সঙ্গে তোর সামনে এবার টিকা করলাম সাঁওতালে পর্বত লোহার বাসর করে আমার এই বিষাক্ত নাক দাঁড়ে তোর ছেলেকে পাঠাবো। তুই আমার কিছুই করতে পারবি না। তাই নাকি চাঁদ? হয়তো তুই ভুলে যাচ্ছিস, দেবশিল্পী বিশ্বকর্মা দ্বারা নির্মাণ করেছে সাঁওতালে ভদরে লহবাসর ঘর নিচ্ছিদ্র, তুই তো তোর চোর প্রবেশ করতে পারবে না ওই বাসরের ভিতর। তাই নাকি চাঁদ? এত বড় তোর অহংকার, তোকে আমি দেখবো চাঁদ। হ্যাঁ তোকে দেখবো আমি, তোরে দেখবো রে বানিয়া চাঁদে সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদে সদাগর। তোরে দেখবো রে বানিয়া চাঁদে সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদে সদাগর। আরে লোহার আছি লোহার পাটি লোহার বাসর ঘর, সেই ঘরেতে ডমছি ভগবান দুর্লভ লক্ষ্মীদারে তোরে দেখবো। তোর সামনে দাঁড়িয়ে বটিকা গলে করে গেলাম সাঁওতালে পর্বত লোহার বাসার ঘরে আমার এই বিষাক্ত নাগিদার তোর ছেলেকে পাঠাবো। হ্যাঁ যে তুই পুত্রের সঙ্গে কাটবি আর আমি কি করবো জানো চাঁদ? আমি কাঁদবো? মরবি মরবি। প্রদীপ মশাই, এই মশাই, কাঁপছেন কেন? রাগে কাঁপছি মারার জন্য, আপনার জন্য মারতে পারি না কেন? রাগে কাঁপছে? হ্যাঁ আপনি রাগে কাঁপছে? হ্যাঁ রাগে কাঁপছি। রাগে কাঁপছেন ঠিক আছে, হ্যাঁ। ধুতি ভিজলে কি করে? ভয়ে মুতে দিচ্ছি তো বলে আর কিভাবে আমার সন্তানের বিবাহ পড়াবে? না আপনার বিয়ানের ছায়া পড়ে বিয়ে। চুপ করো, ওটা পড়বেন কেন? আর কি করবো? আপনাকে ধুতি দেওয়া ও হবে। ঠিক আছে তাহলে। হ্যাঁ, এসো এই মুহূর্তে আমরা আবারও উজানে পথে ধাবিত হব। এক স্বরে উচ্চ স্বরে বলে জয় শিব শম্ভু।